হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে শনিবার, আজকে আমি চলে এসেছি মিরপুর 14 নম্বর বটতলা পাখির হাটে। এই হাটটি প্রতি শনিবার হয়ে থাকে এবং সম্পূর্ণ খাঁচামুক্ত। তো চলুন কী কী পাখি এসেছে, তার দাম কেমন, বিস্তারিত জেনে আসি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু পাখির কালেকশন আছে। এর মধ্যে এখানে একটা টেম কুকাটেল পাখি রয়েছে। বয়স কত দিন? এটা বয়স 2 মাস। 2 মাস বয়স। টেম করা পুরো। জি, টেম করা। কেমন দাম চাচ্ছেন এটা? এটা চাচ্ছিলাম 3000 টাকা। 3000 টাকা দাম চাচ্ছেন। এখন কি হ্যান্ড ফিডিং করাতে হয়? 2 বেলা হ্যান্ড ফিড দিতে হয়। 2 বেলা হ্যান্ড দিতে হয় না? আচ্ছা। আর এখানে বাজরিকার পাখি লুটিনো হচ্ছে, লুটিনো রেড আই। লুটিনো রেড আই। বয়স কেমন আছে? 1500 টাকা করে। 1500 টাকা জোড়া। বয়স কেমন আছে এদের? এগুলো বয়স হচ্ছে আপনার 3 মাস। 3 মাস বয়স। আপনারা দেখতে পাচ্ছেন 1500 টাকা করে দাম চাওয়া হচ্ছে। আর ডায়মন্ড ডায়মন্ড হচ্ছে সিলভারগুলো 1000, সিলভারগুলো 1000, গ্রেগুলো 2500 টাকা জোড়া। বয়স কেমন আছে এদের? এগুলো রানিং, আর সিলভারগুলো আপনার সেমি অ্যাডাল্ট। সিলভারগুলো সেমি অ্যাডাল্ট আর বাকিগুলো রানিং। আর নিচে জাবা পাখি, জাবাগুলো হচ্ছে জোড়া 3000 টাকা করে। জাবাগুলো জোড়া 3000 টাকা করে দাম চাচ্ছে। জি জি, অ্যাডাল্ট আছে না? অ্যাডাল্ট ফুল রানিং। আর নিচে কি জেপি না? জেপি, হ্যাঁ জেপি আছে। জেপি জোড়াটা পড়বে আপনার 5000 টাকা জোড়া। 5000 টাকা জোড়া পড়বে। কোনটার সাথে কোনটা জোড়া আছে? ক্রিমিনাল সাথে আপনার ওয়াইল্ড ইয়েলো ফেস। ইয়েলো ফেসটার সাথে 1 মিনিটের জোড়া আছে না? আর ওটা কি সিঙ্গেল? সিঙ্গেল ফিমেল। ওটা কি ব্যাকফিল নাকি না? ওটাও জেপি? না, ওটা সিঙ্গেল ফ্লাওয়ার। এটা কেমন দাম চাচ্ছে? 1500 টাকা। 1500। আর এই যে জোড়াটা কত চেয়েছে? জোড়াটা 5000 টাকা। 5000 টাকা দাম চেয়েছে। আর নিচেরগুলো হচ্ছে আপনার জোড়া 1000 টাকা করে। 1000 টাকা করে জোড়া। আর নিচে আরো কিছু ফিশ প্রিন্ট আছে আপনার। সিয়ারগুলো হচ্ছে 1200 টাকা করে জোড়া। সিয়ারগুলো 1200। জি, জাম্বো আছে 4000 টাকা। জাম্বোগুলো 4000 টাকা জোড়া। ইসেবেলা জাম্বো হবে, এটা হবে আপনার 3000 টাকা জোড়া। ইসেবেলা জাম্বো 3000 টাকা জোড়া। জি হ্যাঁ। আর এদিকেও কিছু আরো জাবা পাখি আছে। জাবা পাখি আছে। এখানে ফোন হচ্ছে আপনার 5000 টাকা করে। ফোনগুলো 5000 টাকা জোড়া। জি আচ্ছা। সাদাগুলো হচ্ছে 3500। সাদাগুলো 3500। সিলভার হবে আপনার 3500। সিলভারগুলো 3500 টাকা। আর নিচে কি ইংলিশ? আর এগুলো হচ্ছে ইংলিশ। এগুলো সবগুলোই ফিমেল। সবগুলো ফিমেল। জি জি জি। কেমন বড় দাম সাইজের এগুলো সম্পূর্ণ রানিং। এগুলো চাচ্ছি এক একটা আপনার 4000 টাকা করে। সম্পূর্ণ রানিং এক পিস 4000 টাকা দাম চাচ্ছে। জি জি জি। আচ্ছা ভাই, আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা একটু আমার বলুন। লোকেশন হচ্ছে ইস্টার্ন হাউজিং মিরপুর। মিরপুর ইস্টার্ন হাউজিং। মোবাইল নাম্বার হচ্ছে 0156 0156 848 848 1551 1551। জি। তো এই মুহূর্তে চলে এসেছি আনিস ভাইয়ের কাছে। আর আনিস ভাইয়ের কাছে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু পাখি রয়েছে। এদিকে ঘুঘু পাখি রয়েছে, এখানে কোকাটেল পাখির বাচ্চা রয়েছে, আর এদিকে বাজরিকার পাখি রয়েছে, আর এখানে ডায়মন্ড ডগ রয়েছে, আর এখানে কোকাটেল পাখি হ্যান্ড ফিডিং বেবি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। দাম কেমন চাচ্ছেন ভাই? এগুলো ভাই 2500 টাকা পিস। 2500 টাকা করে। হ্যাঁ, বাচ্চা দেখে সুস্থ সবল বাচ্চা নেবেন। গ্রোথ, সাইজ, কালার, মাশাআল্লাহ সব দিকে বাচ্চাগুলি সবগুলো ফ্রেশ। আচ্ছা। আর নিচে যে এই ঘুঘুগুলো 1000 টাকা জোড়া। হোয়াইটগুলো? হোয়াইটগুলো 1000 টাকা জোড়া। সব এবারে সব এভারেজে 1000 টাকা করে জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন। বয়স কেমন আছে ভাই? রানিং আছে, নিউ অ্যাডাল্ট আছে। আর নিচে যে বাজরিকা পাখি, বাচ্চাগুলো 600 টাকা জোড়া। উপরে হলো 800 টাকা জোড়া। এগুলো 600 টাকা জোড়া। আর ওই উপরেগুলো 750 টাকা জোড়া রাখা যাবে না? আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে ডায়মন্ড ডব, জেপি আছে। ডায়মন্ড ডবগুলো ডায়মন্ড টাকা 1000 টাকা জোড়া। ডায়মন্ড ডব 1000 টাকা জোড়া। জেপিগুলো হলো 3000 টাকা জোড়া। আর এখানে জেপি আছে, জেপিগুলো 3000 টাকা জোড়া। আর ইংলিশ? ইংলিশ 7000 টাকা জোড়া। 7000 টাকা জোড়া। আর এটা কি টিএম করা নাকি? না ভাই, এটা জোড়া আছে। এটার সাথে যে এটা জোড়া, কত দাম চাচ্ছেন জোড়াটা কোকাটেলের? এটা জোড়া ভাই 8000 টাকা। এই যে লুটিনের সাথে জোড়া। এটার সাথে হ্যাঁ, ওই যে গ্রে সাইড ওটা। এটার সাথে জোড়া না? 8000 টাকা জোড়া চাচ্ছেন। আচ্ছা, এই ছিল আনিস ভাইয়ের কাছে পাখির কালেকশন। ভাই আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা বলে দিন। মিরপুর আর মোবাইল নাম্বার 017 017 57 57 32 1826। 1826। আসসালামু আলাইকুম। এখানে বেশ কিছু বাজরিকা পাখি আছে। এর মধ্যে এখানে 4 পিস আছে ব্যাক ফিট। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ব্যাক ফিট, এই একটা,
আর ওইদিকে আরও 2 পিস আছে। আর 1 পিস আছে ক্রিস্টেড, যে ডান পাশে যে কর্নার দেখতে পাচ্ছেন এই যে শুরুতে, এটা হচ্ছে একটা আছে ক্রিস্টেড। সবগুলোর বয়স 4 মাসের কাছাকাছি। আর এখানে যে একটা পাখি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেল পাখি, এটা অ্যাডাল্ট আছে। আর বাকি যে 2টা আছে ওগুলো 4 মাসের কাছাকাছি বয়স। তো এই সমস্ত সবগুলো পাখি একসাথে বিক্রি হবে। আপনারা যদি কেউ একসাথে সবগুলো পাখি নিতে চান, প্রাইসটা হচ্ছে 2500 টাকা ফিক্সড প্রাইস। স্ক্রিনে যে নম্বরটি দেখতে পাচ্ছেন এই নম্বরে যোগাযোগ করলে আপনারা পাখিগুলো নিতে পারবেন, অথবা 01635436682। আমার লোকেশনটি হচ্ছে মিরপুর 2 নম্বর শেয়ারবাড়ি। চাইলে যে কোনো জায়গায় হোম ডেলিভারি সম্ভব। এখানে এক পিস কোকাটেল পাখি আছে ভাই, এটা বয়স কেমন আছে ভাই? 4-5 মাস বয়স। টেম করানো আছে? কত দাম চাচ্ছেন? 8,000 টাকা দাম চাচ্ছেন। আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে? 01675 2170 আপনার লোকেশন কোথায়? আমার হচ্ছে কি ইব্রাহিমপুর পাকার মাথা। ইব্রাহিমপুর পাকা মাথা, মিরপুর। তো এই মিরপুর 14 নম্বর পাখি হাটের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন 3 পিস ছাগল নিয়ে আসে। কাকু এগুলো কি জাতের ছাগল? এগুলা নাগাসি জাত। আচ্ছা, এটা কি এই সাইজে হয় নাকি না আরো বড় হয় নাকি? বাচ্চা মাত্র। কতদিন বয়স আছে এটা? হ্যাঁ, দাঁত উঠে নাই। এটা আর কেমন সাইজ হয়? এটা আরো বড় হবে না? আচ্ছা, এটা কি ছেলে নাকি মেয়ে? ছেলে। আর বাকি এগুলো মেয়ে। আর এটা কি জাতের? এটা কি বাচ্চা নাকি? এটাও কি বাচ্চা? আচ্ছা, তো কেমন দামে বিক্রি করতেছেন এগুলো? এটা মনে করেন 80। এটা 80,000 হলে বিক্রি করবেন। আর বলব কত দেখছেন? এই যে বলব দেখেন 4 আঙ্গুল বলব। আর এই যে এটা ছোটটা? এই ছোটটা 25। আর ওইটা 15। কাকু আপনার লোকেশন কই? এই যে 13 নম্বর মিরপুর 13 নম্বরই, ঢাকা মিরপুর 13 নম্বরই। আপনার ফোন নাম্বারটা বলা যাবে নাকি? এই না, এটা কি আপনার অ্যাড্রেস? আমার আছে 40-50 পিস আছে। আর এদিকে আপনাদের কিছু বাজিরগা পাখি আছে। দুইটাই লাল চোখ। বয়স কেমন আছে এদের? সবগুলো অ্যাডাল্ট। হ্যাঁ, ডিম বাচ্চা। কত থেকে কত টাকার মধ্যে জোড়া আছে এখানে? 700 থেকে নিয়ে 1200 টাকা পর্যন্ত জোড়া। 700 থেকে নিয়ে 1200 টাকা পর্যন্ত জোড়া। নর্মাল পাখিগুলো 700 টাকা জোড়া। আর যেগুলো লুটিনি আছে, এলবিন আছে, এর মধ্যে 1000 টাকা 1200 টাকা জোড়া। আর এখানে যে ডায়মন্ড ডাব আছে, ডায়মন্ড ডাবগুলো হলো আপনার 1500 টাকা জোড়া। 1500 টাকা জোড়া। এগুলো অ্যাডাল্ট। আর কি বাচ্চা এগুলো? এগুলো বাচ্চা। এগুলো হলো 400 টাকা 500 টাকা জোড়া। 400 থেকে 500 টাকা জোড়া। আর নিচে অস্ট্রেলিয়ান গুগু হলো আপনার সাদাটা হলো 1000 টাকা জোড়া। আর সাদাটা 1000 টাকা জোড়া। আর ওইগুলো হলো 800 টাকা জোড়া। বাকিগুলো 800 টাকা জোড়া। আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা একটু বলুন। লোকেশন হলো মিরপুর কালসি। মোবাইল নাম্বার হলো 0171 200 1649। তো এই ছিল আজকে মিরপুর 14 নম্বর বটতলা পাখির হাটের দৃশ্য। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।